ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। তো আজকে আমরা যাচ্ছি পোর্ট বেলিয়ারে। তো আমি আপনাদের দেখাবো পুরো ভিডিওটা, আপনারা দেখতে থাকুন। ফার্স্ট টাইম ফেস রিভিল করে ভিডিও করছি, আগে তো ভয়েস ওভারে দিতাম, তো এটা ভয় লাগতো। এখন জানি বাদ বুঝছি যে কতটা দম লাগে এটা করার জন্য। তো ঠিক আছে, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি হোপ করছি যে আপনারা এনজয় করবেন ভিডিওটা। তো লেটস গো। তো আমরা সবাই রেডি, আমাদের লাগেজও রেডি। তো এটা তো আমার, এই দুটো মা বাবাই নেবে। তো আমরা এখন বেরোনোর জন্য রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। বসাও হয়ে রয়েছে, কিছু বোঝা যাচ্ছে না এখানে। আমি আমার মার সঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখা যাক। আমাদের ফ্লাইটটা ফার্স্টে 8:30-তে ছিল, 8:30 না সরি 9:40-তে ছিল। তারপরে ওটা ক্যান্সেল হয়ে গেলো, দিয়ে রিশিডিউল হলো ফ্লাইটটা। তো আমাদের এখন দিয়ে দিচ্ছি 11:40-তে, সেই জন্য আমরা এই টাইমে বেরোচ্ছি। তো বাকি ভিডিওটা আমি আপনাদের দেখাতে থাকবো। আমরা এখন এসে গেছি বিধাননগরের এখানে। তো এখানটা জায়গাটা, তো এখান দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে এয়ারপোর্টের দিকে। এসে গেছি গাইজ এখানে, দমদম এয়ারপোর্ট, কলকাতার এয়ারপোর্ট এখান দিয়ে ঢুকবো। গাইজ এখন সিকিউরিটি ভেরিফিকেশনের জন্য যাচ্ছি। তো এবার লাগেজ টাগেজগুলো চেক হবে, তারপরে আমরা ঢুকবো। তো ওইখানে সিকিউরিটি চেক আপ হবে, তো আমরা তারপরে গিয়ে ভেতরে গিয়ে আপনি বাকিটা। গাইজ এখানে সিকিউরিটি চেক আপ শেষ। তো এখন আমরা সিকিউরিটি শেষ হয়ে গেছে, তো এখন আমরা বসবো। আমাদের 11:40-তে ফ্লাইট। তারপরে বাকিটা ফ্লাইটে তো ভিডিও করতে পারবো আশা করছি, ফ্লাইট মোড অন করে। তারপর বাকিটা পোর্ট বেলিয়ারে রেখে দেবো। তো গাইজ রেস্ট নেওয়া কমপ্লিট। এখানে ও আস্তে আস্তে ঘুরিয়ে গেছে। এখন রেস্ট নেওয়া হয়ে গেছে, যেখানে ডিপার্চার হবে আমরা সেখানে যাব। তো সবাই এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা এখন যেখান থেকে ফ্লাইট ডিপার্চার হবে সেই জায়গাটা আমরা এখন যাবো। তো আমি আপনাদের বাকিটা পরে দেবো। এখন টিকিটটা ভেরিফাই করাবো আমার। টিকিট ভেরিফিকেশন ডান হয়ে গেছে, টিকিট পেয়ে গেছি। তো এখন আমরা বাসে উঠতে চলেছি, বাস থেকে তারপরে কি ফ্লাইট হবে। বাকিটা আপনাদের পড়েছি এখানে। তো এখন ফ্লাইটে উঠবো, সেই জন্যে এই ফ্লাইটটা তো আমি দেখাচ্ছি। এটা এখানে অনেক ভিড়, আস্তে আস্তে যাই, সবাই উঠুক তারপরে আমরা উঠবো। We have to show our ticket here. এসে গেছি। অ্যাম্বিয়েন্সটা খুব ভালো এখানকার। স্পাইস জেট যতটা এক্সপেক্ট করেছিলাম তার থেকে বেশি ভালো। উইন্ডো সিটে বসে পড়েছি, এবার ফ্লাইটটা ছাড়বে একটু পরে। তো আমি আপনাদের দেখাচ্ছি বুট পেসটা কীরকম এখানে। মানে পা রাখা খুবই সুবিধা, পা রাখা যাচ্ছে এখানে, কোনো অসুবিধা নেই। অনেকটা গ্যাপ রয়েছে। সাইডে উইন্ডো সিট পেয়েছি। স্পাইস ফ্লাইট ছেড়ে দিয়েছে গাইস, এবার যাচ্ছে। Take the life jacket out of the pouch, slip it over your head. Remember to remove it. Landed in Portblair. তো আমরা এখন পোর্ট বেলিয়ারে এসে গেছি। তো এখন এখান থেকে বেরোবো, দিয়ে যেখানে হোটেল আছে ওখানে যাবো, গিয়ে রেস্ট করবো, দিয়ে তারপর বাকিটা ঘুরতে হবে। এখানে আমাদের লাগেজ পেয়ে গেছি। তো এখন আমরা হোটেলের দিকে রওনা দেবো। আমাদের লাগেজ তো আমরা পোর্ট বেলিয়ারে এসে গেছি। তারপরে আমরা এখান থেকে হ্যাভলগে চলে যাবো। তো এই হোটেলটায় আমরা থাকবো আজকে। তো এখানে সব রেজিস্ট্রেশন হচ্ছে। তো এটা আমাদের রুম, আমরা এই রুমটা পেয়েছি।
এখান থেকে ভিউ ভালো আছে, ভিউটা আমি দেখাচ্ছি। সাইড সাইড নিচে তো পুরো আটকা, ওই যে দেখা যাচ্ছে ভিউ। তো বন্ধুরা আমরা এখন সেলুলার জেলের এখানে এসে গেছি বাইরে। আমরা সেলুলার জেলটা পরে ভিজিট করব, সেটা আমি আপনাদের দেখাবো অন্য ভিডিওতে। এখন আমরা লাইট অ্যান্ড শোটা দেখতে এসেছি, লাইট অ্যান্ড সাউন্ড যেটা সেলুলার জেলের সেটা দেখতে এসেছি আমরা। তো বন্ধুরা আমরা এখন এখানে অপেক্ষা করছি, কারণ আমাদের যখন একটু পরে মানে ডেকে নেবে, অ্যানাউন্স করবে আমাদের 7:30 শো, তো ওটা ডেকে নেবে, তারপর আমরা লাইট অ্যান্ড শোটা দেখি। আমার পেছনে সেলুলার জেল রয়েছে, এরপরে লাইট অ্যান্ড শোয়ের জন্য আমাদের ডাকা হবে, মানে ইনফর্ম করা হবে, তখন আমরা ভেতরে যাবো, তারপরে আমি বাকিটা আপনাদের দেখাবো। বাই বাই। অনেকক্ষণ টাইম পাস করার পরে এবার টাইম এসে গেছে আমাদের শোতে যাওয়ার, তো আমরা এখন শোর দিকে এগোচ্ছি, তো আপনারা দেখতে পাবেন। এখানে হেভি লাইন পড়ে গেছে লাইট অ্যান্ড সাউন্ড। সো দ্য সেলুলার জেল ইজ হিয়ার। সবাইকে এখানে বসতে হবে, তারপরে শো শুরু হবে পর্দায়। অনেক অডিয়েন্স বসে আছে, এখন সিনেমা শুরু হতে চলেছে, অনেক অডিয়েন্সরা চলে এসেছে সিনেমা দেখার জন্য। তো বাকিটা আমি সিনেমার সময় দেখাবো, শুরু তারপরে দেখাচ্ছি বাকিটা। দিদুমের সাইডে বসে আছে, অন্ধকারে কিছু। सदियों से मैं इसी जगह मौजूद हूँ। मेरे सीने में दफन है वो सारी कहानी का नाम प्रतापी वानर देवता अंडमान यानी हनुमान के नाम पर रखा गया। पुराने जमाने से ये कहानी चली आती है कि जब राम ने लंका पर चढ़ाई करने की योजना बनाई थी, तो पहले इन्हीं टापुओं से धावा मारने की सोची थी, लेकिन बाद में इरादा बदलकर धनुष कोटि से हमला किया। इतिहास और पुराण में अंडमान द्वीप समूह इसी सिलसिले में याद किया जाता रहा है। उधर दूसरी शताब्दी के रोमन भूगोल शास्त्री टॉमी ने इन टापुओं को दुनिया के पहले नक्शे में जगह दी। सरहदी सूबे का रहने वाला एक पठान शेर अली आफरीदी भी अंडमान में उस समय उम्र कैद की सजा तौर पर सन 1896 में पोर्ट ब्लेयर की खौफनाक सेलुलर जेल का काम चीफ कमिश्नर केविन और इंजीनियर मैक्विन की निगरानी में शुरू हुआ। मैक्विन, आपकी जांच पूरी हो गई? यस सर। सन 1906 में ये विशाल काय जेल तैयार हुआ और यहीं से अंडमान के इतिहास का सबसे काला दौर शुरू हुआ। हाँ, सच कहते हो। आज भी उस दौर को याद करके झुरझुरी सी हो जाती है। मैं पुराना दीवानों ने जो अमानवीय यातनाएं इस कारागार में सही, ताकि भारतवर्ष आजादी की उन्मुक्त हवाओं में सांस ले सके, उन बलिदानों को आने वाली पीढ़ियां भूल नहीं पाएंगी। তো গাইজ লাইট অ্যান্ড সাউন্ড যে শোটা ছিল ওটা দেখলাম, মানে এক্সপেক্ট করিনি এত ভালো, মানে এরকম কিছু হয়েছিল। পড়েছিলাম আগে বাট অতটা মন দিয়ে পড়িনি, বাট এখন দেখে যা বুঝলাম, মানে লিটারালি পরে কান্না পেয়ে গেছিলো পুরো ঘটনাটা দেখার পর, যে কী হয়েছিল সেলুলার জেলে, ওরা কত কী কষ্ট করেছিল এসব দেখার পর। তো ওটাই আর কি, আমি আপনাদের ভিডিওতে কিছু কিছু ক্লিপ দেখাবো, মানে আপনারা দেখলেন যেগুলো সেগুলো।